নমস্কার, ঝুমাস কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজ আমি একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে হাজির হয়েছি। রেসিপিটি হলো ঠেকুয়া। তাই দেরি না করে চলো রান্নাটা শুরু করি। এই রেসিপিটা বানানোর জন্য 1 বাটি আটা, 1 বাটি ময়দা, 1 বাটি চিনি আর হাফ বাটি সুজি, মৌরি, কাজু বাদাম, কিশমিশ আর আলমন্ড বাদাম লাগছে। এবার আমি একটা বাটি নিয়ে নিলাম, তার মধ্যে আমি আটা দিয়ে দিচ্ছি, ময়দাটা দিয়ে দিচ্ছি, সুজিটা দিয়ে দিচ্ছি আর মৌরিটা দিয়ে দিচ্ছি। আর আমি যে কাজু বাদাম, কিশমিশ আর আলমন্ড বাদাম রেখেছিলাম সেটাকে আমি পেস্ট করে নিয়েছি, সেটাও দিয়ে দিলাম। এবার এর মধ্যে একটু ঘি দিয়ে দেব। এবার এটা একসাথে মাখবো। এর মধ্যে এবার আমি একটুখানি স্বাদের জন্য নুন দিয়ে দিচ্ছি, সামান্য একটুখানি। দেখো ভালো করে আমি এগুলো সব মিশিয়ে নিয়েছি। যখন দেখবে এরকম মুঠো হয়ে যাচ্ছে, তাহলে বুঝবে ময়মটা ঠিকঠাক আছে। নালে আর একটু ময়ম দিলেও দিতে হতে পারে, কিন্তু আমার এটা ঠিক হয়ে গেছে। আর যদি তোমরা মনে করো, আমি যেমন সম্পূর্ণ ঘিয়ে করেছি, তোমরা যদি মনে করো তাহলে তুমি সাদা তেলও তোমরা দিতে পারো। এবার আমি চিনিটা দিয়ে দিচ্ছি। এবার চিনিটা ভালো করে মিশিয়ে নেব, নিয়ে তারপরে সামান্য একটু গরম জল করে নিয়েছি। গরম জলে আস্তে আস্তে অল্প অল্প জল দিয়ে দিয়ে মাখতে হবে, বেশি জল দেওয়া যাবে না। দেখো চিনিটা মেশানো হয়ে গেছে। এবার আমি অল্প অল্প করে গরম জল দিয়ে দেবো, দিয়ে একটু করে দেবো আর একটু করে মাখবো, নালে কিন্তু বেশি পড়ে গেলে আবার ঠিকঠাক হবে না। ওই জন্য একটু করে মাখতে হবে আর একটু করে গরম জল মেশাতে হবে। দেখো আমার মাখা কমপ্লিট। এ দেখো কেমন নরম হয়েছে, ঠিক এরকমভাবেই মাখতে হবে। এবার আমি ঠেকুয়ার শেপ দেব। এই যে এরকম করে দিলাম। এবার আমি এরকম চামচের পেছন দিয়ে আমি এরকম ডিজাইন করে দিলাম ঠেকুয়ার মতনই। এরকম করে প্রত্যেক কটা করে নেব। এরকম করলাম, এই চামচের পেছন দিয়ে এরকম করলাম। এইভাবে আমি সবকটা করে নিচ্ছি। এবার আমি গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে নিলাম। এবার আমি এটার মধ্যে সাদা তেল ঢেলে দিচ্ছি। এবার তেলটা গরম হয়ে গেলে আমি একে একে ঠেকুয়াগুলো ছেড়ে দেব। দেখো তেল গরম হয়ে গেছে, এবার আমি ঠেকুয়াগুলো একে একে ছেড়ে দেব।
দেখো এটা কালারটা খুব সুন্দর এসছে। এগুলো আমি একে একে তুলে নিচ্ছি, দিয়ে আবার আমি তেলের মধ্যে আবার বাকিগুলো ছেড়ে দেবো। ঠেকুয়াটা রেডি। এই রেসিপিটা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলো না এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও।